আর যেটা আপনাদেরকে দেখাবো যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে কি, ভিতরে যে এই পাইপটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা আওয়াজ করছে ঢং ঢং করে, সমস্যাটা হচ্ছে কি, এই পাইপটা আপনারাকে বলে দিই, এই পাইপটা হচ্ছে ড্রেনেজ হওয়া পাইপ। যে যে পাইপটা ধর কোনো কারণবশত জল যখন জমে ট্যাঙ্কির এখানটায় এসে জমে, তো জলকে ড্রেনেজ সিস্টেম দেওয়ার জন্য তো একটা জায়গা রয়েছে, সেই হচ্ছে ফুটাটা ড্রেনেজ হয়ে নিচে আসে। ওই যে জলটা ড্রেনেজ হওয়ার সেই পাইপটা কি হয়েছে, এক কারণবশত ভেঙে গিয়েছে। সেই ভেঙে যাওয়ার জন্য যখন সাইডের উপরে গাড়ি চলছে, তখন সাইড বাসের উপর গাড়ি যখন চলছে, তখন তো রয়্যাল এনফিল্ড একটু বেশি ভাইব্রেট করে। ক্লাসিক মডেলটা এখন এই ঢং ঢং করে আওয়াজ হচ্ছে। এই সোজা কয়টাও টাকা লাগিয়ে ঝাল করে নিয়ে আসবে, আগে ওয়াশ করাবে। ভালো করে ওয়াশ করে নেওয়া হচ্ছে, না হলে তো আবার পেট্রোলের কারণে যে ঝালাই দেবো, ঝালাইয়ের সময় আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কি করে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। আমরা নিয়ে চলে এসেছি। কিভাবে আমরা এই ট্যাঙ্কিটাকে এই সমস্যার জন্য কিভাবে ঠিক করতে হবে আপনার দেখাবো। এই পাপ্পু কাকু আমাদেরকে ঠিক করে দেবে। এই আমাদের পাপ্পু কাকুর অ্যাড্রেসটা হচ্ছে আমাদের কালিয়াচক বেলেডাঙ্গা মোড়ের একদম, যেটা আমাদের এখন শেষ রাত ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেটা একদম অপোজিট সাইডে আছে। কাকু যে কোনো সমস্যার জন্য চলে আসতে পারো তোমরা। জলের জলের এই দেখুন আপনারা কিভাবে হচ্ছে সেই ট্যাঙ্কি পাইপের জলের যেটা পাইপটা, সেটা কিভাবে রিপেয়ার করছে। দেখুন ট্যাঙ্কির নিচের লেয়ারটা যেটা রয়েছে, সেটা অলমোস্ট কাট হয়ে গেল। এই দেখুন কি অবস্থা নতুন ট্যাঙ্কির, তাই নতুনই ট্যাঙ্কি, ভিতরে দেখতেই পাচ্ছেন আর নতুন ট্যাঙ্কির কি অবস্থা। এই দেখুন এই এই জিনিসটার জন্যই হচ্ছে ঢং ঢং আওয়াজ, ঢং ঢং আওয়াজ, ঢং ঢং আওয়াজ, ঢং ঢং আওয়াজ। কাস্টমার বলছে ঢং ঢং করে আওয়াজ করছে, দেখতে পাচ্ছেন এই জিনিসটার জন্যই ঢং ঢং আওয়াজ করছে। কোন শক্তিমান আমি হাত দিয়ে দেখাতে পারছি না আপনাদের, যেহেতু এখনই কাট হলো, উপরে লেয়ারটা অনেক হিট হয়ে রয়েছে, তার জন্যই আমি হাত দিয়ে দেখাতে পারছি না আপনাদের। আপনারা দেখে বুঝতে পারছেন এই জিনিসটা গাড়ি যখন ভাইব্রেট করছে, তখন এই জিনিসটা ঢং ঢং করে আওয়াজ করছে। আর কাস্টমার বলছে কি একটা আওয়াজ হচ্ছে ট্যাঙ্ক থেকে। আমার কাজ আমরা দেখলাম, যেহেতু এর আগে একটা কাস্টমারের হয়েছিল আমাদের কাছ থেকে, আমরা বুঝতে পেরেছিলাম, তাই আমরা সহজে বুঝতে পেরে গিয়েছিলাম জিনিসটা কি সমস্যা রয়েছে। এটা গোড়া এই দেখুন আপনারা, ঝালাই হবে পাগল, জিন্দগিতে ঝালাই হবে না, মানে জয়েন্ট জীবনে মরবে না। একদম পিতল দিয়ে ঝালাই করছে। কে চিল্লাছে? চিল্লা এই ঘর জল দেয়, জল দাও জল দাও। দেয় দেয় জল বেড়েছে বেড়েছে। এই দেখো জল বেরোচ্ছে উপর দিয়ে। ওইটা ঠিক আছে রে, ওইটা ঝালাই করে নেকড়া আছে গাড়িতে? নেকড়া কি নিয়ে এসছিস তো বাড়ি থেকে? আছে আছে ন্যাকড়া আছে। ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভর কর, হালকা করে করে জল দেবো। ঝাল দেবো কে? হ্যাঁ জল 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 ঝালাই দিবি না, এইদিকে ঝাল ঝাল হালকা করে, বাস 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 বাস। ঝালাই লেগে কচরাটিকে বাইর করতে হবে না, কচরা হবে না অনেকটি। দেখতে মানা করলাম তো জন্য। এই জিনিসটাই ভেঙে গেছিল ভিতরে ট্যাঙ্কের।
তার জন্য এতটা সমস্যা। এবার ফিটিং হবে, টাইম কটা বাজে দেখতো? ফিটিং হচ্ছে। এই পয়েন্টে মারো কাকু। গাড়িটা এটা এটা করো। এবার হচ্ছে জয়েন্টের প্রসেস। এর আগে হচ্ছিল কাটিং প্রসেস, এবার হচ্ছে জয়েন্টের প্রসেস। জয়েন্টের প্রসেসটাও ওই একই রকম গ্যাস জ্বালাই দিয়েই করা হচ্ছে। ওই গ্যাস জ্বালাই একটু হিট বেশি দিলে কেটে যায়, আর একটু হিট কম থাকলে জয়েন্টের মতো কাজ করে। এটা হ্যান্ডটা খুব আছে, কি হলো? এটা হ্যান্ডটা খুব আছে। এই হলো কাকুর এরিয়া, এই হলো কাকুর দোকান, এই হচ্ছে আমাদের কালিয়াচক যাওয়ার রাস্তা, আর এখানেই কাকু কাজ করে। কাকু খুব যত্ন করে কাজ করে, হাতের কাজ খুব সুন্দর কাকুর। কমপ্লিট হওয়ার পর আপনাদের ফিনিশিংটা দেখাবো, কি করে ফিনিশিংটা হলো কেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট ওটা ডান। বিছাবিছি করে দিবি। এই হচ্ছে কমপ্লিট হ্যাঁ, হয়ে হ্যাঁ, গেছে। সরকার করে দিল, তবু এতটা সুন্দর ফিনিশিং হয়েছে দেখছো। কাজ প্রায় কমপ্লিট। এবার আমরা এর উপরে এমসি লাটা দিয়ে তারপরে লিকেজটা ভালো করে ক্লিয়ার করতে হবে। এমসি লাটার উপর আবার ব্ল্যাক কালার মেরে দেবো। আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা চললাম আমাদের গ্যারেজ, আমাদেরকে নিতে চলে এসেছে। এই হচ্ছে বালিডাঙ্গা মোড়, আর এই সোজা যাবে কালিয়াচক, আর এই হচ্ছে বালিডাঙ্গা মোড়। আর আমাদের গ্যারেজ যেতে হলে আপনাদেরকে যেতে হবে বালিডাঙ্গা মোড় হয়ে সামনে একদম মালদা যাওয়ার রাস্তায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের গ্যারেজের অ্যাড্রেসটা। চলুন ভিডিওটা স্কিপ না করে আমাদের অ্যাড্রেসটাও দেখে নিন। আমাদের দোকানে কোনোদিন প্রয়োজন হলে আপনারা আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এ হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট, সোজা গেলে মালদা। আর এই চলে আসলাম আমাদের গ্যারেজ রয়্যাল এনফিল্ড। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস। এই সেই গাড়িটা যেটা ট্যাঙ্কটা আমরা ঠিক করতে গেছিলাম, প্রায় অলমোস্ট নতুনই গাড়ি দেখতে পাচ্ছেন। WB600TAH নতুন সিরিজেরই গাড়ি রয়েছে। এই এমসি লাঠা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে লিকেজটাকে ভালোভাবে দূর করে দেওয়া, আর তার সঙ্গে সঙ্গে এমসি লাঠা থাকলে ওই রঙটাও ভালো করে মানে বসে, ফিনিশিংটাও ভালো আসে। তার জন্য এমসি লাঠা আমরা প্রয়োগ করে থাকি। আর এই রং চলছে, রং করলে আবার ফিনিশিংটাও ভালো চলে আসবে। এই দেখতেই পাচ্ছেন আপনার এমসি লাঠা দেওয়ার জন্যই রংটা খুব ভালোভাবে এসেছে। ফিনিশ। নাসের দেখাও ভালো করে, দেখি দেখি নাসের, এই দেখুন বিফোর অ্যান্ড আফটার। ঘুরিয়ে রাখো ঘুরিয়ে রাখো, ওইভাবে না, ঠিক আছে। নাসের অলরেডি ট্যাঙ্কটা ফিটিং করতে স্টার্ট করে দিয়েছে আমাকে না ডেকেই। চলো এই ট্যাঙ্কি লক লিয়ে আই, দুটো নাট আছে, নাট ফিটিং হচ্ছে আমাদের ট্যাঙ্কি। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছে আমাদের দাদা, ক্লান্ত হয়ে গেল না? কিছু হোক না হোক, চা একদম। ট্যাঙ্কের মধ্যে কোথাও লিকেজ রয়েছে কিনা সেই সন্দেহমূলক ব্যাপারটা না থাকে, সেটার জন্য একটু বেশি করে ফিউল দিয়ে ট্যাঙ্কে ফুল করে নেওয়ার পর দেখবো ফুলে আমরা গেল। কি কোথাও লিক রয়েছে কিনা।
নাসির ভাই একদম ট্যাঙ্কি ফুল করে দিল। ট্যাঙ্ক ফুল। ট্যাঙ্ক ফুল। লিক করছে কে দেখো তেল ভরলাম যে ও একটু ব্যাপারে একটু লিক হওয়া পাতা না এটা এমনি দেখছি সুন্দর দেয় লিক তো হবে না